আপনাকে যদি বলি একটি ভূমিকম্পের ফলে বিশাল একটি নদীর কিছু অংশ উল্টো দিকে প্রবাহিত হতে শুরু হয়েছিল, আপনি কি বিশ্বাস করবেন? অবিশ্বাস্য হলেও সত্য। 1811 সালের 16 ডিসেম্বর একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার ফলে মিসিসিপি নদীর কিছু অংশ উল্টো দিকে বইতে শুরু করে, যা নিউ মাদ্রিদ ভূমিকম্প নামে পরিচিত। উত্তর আমেরিকার ইতিহাসের অন্যতম শক্তিশালী ভূমিকম্প ছিল এটা। গবেষকরা মনে করে ভূমিকম্পের ফলে নদীর তীরের অংশ খসে পড়ে এবং নতুন জলাভূমি ও হ্রদ তৈরি হয়, ফলে এমনটি হয়েছিল।